আজকের রেসিপি চিকেন কষা। এটা বলতে পারো বেঙ্গলি অথেন্টিক চিকেন কষা বলতে ঠিক যেটা হয় ঠিক সেটাই। তো প্রথমেই বলি, এই রেসিপিটা কিন্তু অবশ্যই আমি একজন শেফের কাছ থেকে পেয়েছিলাম। মানে উনি আমাকে যেভাবে বলেছিলেন, আমার একজন পরিচিত আছেন, আমিও ঠিক সেইভাবেই করছি। তবে কিছুটা আমার মতো করে করে নিয়েছি। তো প্রথমে একটা মশলা ভিজিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটাকে একটুখানি গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তো মোটামুটি যদি টিস্পুনের হিসাব ধরো তাহলে কিন্তু 1 টিস্পুন করে। আর তারপরে কড়াইতে যথারীতি সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলের মধ্যে আলুগুলোকে প্রথমে ফ্রাই করে নিতে হবে। চিকেন ম্যারিনেশনের সময় যেটা দিয়েছি সেটা হচ্ছে টক দই, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, নুন, সামান্য পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই দিয়ে ম্যারিনেশন। এরপর তেলে ফোড়ন দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার এটার থেকে মোটামুটি যখন গন্ধটা ভালো রকম বেরোবে, ফোড়নের গন্ধটা, এরপর যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে গিয়ে, মোটামুটি আমি 1 কিলো মাংস করেছি। তো এর জন্য একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো ছোট সাইজের পেঁয়াজকে আমি কুচি কুচি করে নিয়েছি, মানে এইরকমভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার এটাকে তেলে নাড়াচাড়া করে নেবো। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে পেঁয়াজের, তখন কিন্তু ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকে, গরম জলে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে মিশিয়ে দেবো। এরপর দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। 1 কিলো মাংসের জন্য যেটুকু প্রয়োজন ঠিক সেরকম অনুযায়ী আমি কিন্তু দিয়েছি। এটা যখন মিশে যাবে এর মধ্যে দিচ্ছি কিন্তু টমেটো বাটা। এখানে একটা বড় সাইজের টমেটো মিক্সিতে বেটে নিয়েছি। তো সেটাকে এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। তো মশলা থেকে যখন একটু মোটামুটি তেল ছাড়া মতো অবস্থায় আসবে, তখন কিন্তু এই ম্যারিনেটেড চিকেনটা ভালো করে দিয়ে দিতে হবে। আর কোনো কাজ নেই, যথারীতি এবার মিশিয়ে দিতে হবে। একটু জালটা হাই করে প্রথমে মিশিয়ে নিতে হবে। আর তারপরে যে বাটিতে আমি ম্যারিনেশন করেছিলাম সেই বাটিটায় সামান্য একটু গরম জল দিয়ে ওর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। এরপর কিন্তু আর এই মাংসটাতে কোনো রকম কোনো জল পড়বে না, ঢাকা দিয়ে দিয়ে রান্না হবে। টক দই আছে তাতেই, আর মাংসর যে নিজস্ব জলটা ছাড়ে তাতেই কিন্তু রান্না। এই যে দেখছো মোটামুটি ভালো রকম কষে এসেছে, ওপর থেকে কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দিলাম। আর লাস্টলি যেটা দিতে হবে সেটা হচ্ছে গিয়ে ধনেপাতা। এইটা দিয়ে যথারীতি গ্যাস, মানে ঢাকাটা দিয়ে বন্ধ করে রাখতে হবে, মাথায় ঢাকা দিয়ে দিতে হবে এবং গ্যাসটাও বন্ধ করে রেখে দেবে। খানিকক্ষণ পর যখন তেলটা ওপরে ভেসে উঠবে, ফাইনাল লুকটা ঠিক এই রকম দেখতে হবে। তো গরম গরম ভাত রুটির সঙ্গে খাওয়া যায়।